আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিক টেকনোলজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন একটি এলইডি বাল্ব, যেটি হচ্ছে একটি মিড রেঞ্জের বাল্ব, যা প্রায় মধ্যবিত্ত পরিবারের সকল পরিবারই ব্যবহার করতে পারে, বা প্রায় প্রতিটা লোকই এই প্রাইস রেঞ্জের বাল্বগুলো ব্যবহার করতে পারে। তো এই বাল্বগুলির প্রধান সমস্যা হচ্ছে সহজে ফিউজড হয়ে যায়, কিছুদিন চলার পরই ফিউজড হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একবার ফ্লিকারিং করলো আলো, তারপর আর জ্বলছে না। তো আজকে আমি এটি খুলে রিপেয়ার করার চেষ্টা করব আর ফাইন্ড আউট করব যে এর আসল সমস্যাটা কি। তো চলুন এটিকে খুলে ফেলা যাক। তো সমস্যা আপনারা আমি প্রথমে দেখতে পাচ্ছি যে এইখানে একটি এলইডি ফিউজড হয়ে আছে। এলইডি যে ফিলামেন্ট, ওইটি ভেতর থেকে পুড়ে গিয়ে সম্পূর্ণ একটি কালো ডটের মতো আকার ধারণ করেছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা। তো যেহেতু এলইডিগুলো সিরিজে স্থাপন করা থাকে, সেহেতু একটা যদি এলইডির ফিলামেন্ট ফিউজ হয়ে যায়, তাহলে সেখান দিয়ে কারেন্ট প্রবাহে বিঘ্ন ঘটে, আর সেই জন্যই পুরো এলইডিগুলো আর জ্বলতে পারে না। তো আমি এবার একটা ছোট তারের শর্ট পিস নিচ্ছি জাম্পার হিসেবে ব্যবহার করবার জন্য। যেই এলইডিটি ফিউজড হয়ে আছে, ওই এলইডির পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত আমি শর্ট করব। দেখুন, জাম্পার দিয়ে শর্ট করব। তো শর্ট করার মাত্রই দেখতে পাচ্ছেন বাল্বটি জ্বলে উঠল, মানে ওই জাম্পার দিয়ে কারেন্ট প্রবাহিত হওয়ার ফলে বাকি সার্কিটটি কমপ্লিট হলো, আর কমপ্লিট হওয়ার পরেই বাল্বগুলো জ্বলে উঠেছে। তো এবার কাজ হচ্ছে, যেই ফিউজ হয়ে যাওয়া এলইডি, সেই এলইডিকে আমি একটি কাটার দিয়ে তুলে ফেলে দেব। তো তুলে ফেলার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা প্রান্ত আছে, পজিটিভ এবং নেগেটিভ লিড। তো ওই প্রান্ত দুইটিকে আমি ভালোভাবে পরিষ্কার করব, যেন সোল্ডার করে আমি জাম্পার করে দিতে পারি। তো ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি আসলে একটি এলইডি বাল্বকে কীভাবে রিপেয়ার করি বা কীভাবে রিপেয়ার করতে হয়। তো নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার প্রথম কাজ হলো সোল্ডারিং আয়রন দিয়ে রাঙের লিড গলিয়ে সেখানে জাম্পার করে দেওয়া, আর আমি এখন সেটাই করব। আমি পজিশনটা ঠিক করে নিচ্ছি যেন কমফোর্টলি আমি সোল্ডার করতে পারি। তো এবার আমি সোল্ডার করছি সোল্ডারিং আয়রন দিয়ে। তো সোল্ডার করা আমাদের কমপ্লিট। এবার আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি যে দেখুন, নেগেটিভ এবং পজিটিভ প্রান্তটি সম্পূর্ণভাবে জাম্পার হয়ে গেছে। তো এই এলইডি বাল্বগুলো সাধারণত ফিউজড হওয়ার প্রধান কারণ হচ্ছে এই হিটসিঙ্ক। আপনার যে ভিডিওতে যে হিটসিঙ্কটি দেখতে পাচ্ছেন স্টিলের বা অ্যালুমিনিয়ামের, সেই হিটসিঙ্কগুলো অত্যন্ত পরিমাণে পাতলা হয়, আর সেই জন্য এলইডিতে উৎপন্ন তাপগুলো হিটসিঙ্কে প্রবেশ করতে পারে না, বা হিটসিঙ্কটি সেই এলইডির তাপগুলো টেনে নিতে পারে না। আর অতিরিক্ত তাপের কারণে আর তাপ রিডিউস না হওয়ার কারণে এলইডিগুলো বারে বারে ফিউজড হয়ে যায়। প্রধান কারণ হচ্ছে এটা। আর দ্বিতীয় কারণ, যে সকল মেশিনগুলো দেখবেন তাপ উৎপন্ন করে, যেমন আইসি বা এলইডি, সে সকল মেশিনের নিচে হিটসিংয়ের ওপরে একটা পেস্ট ব্যবহার করা হয়। দেখুন, যে পেস্টটিকে বলা হয় থার্মাল পেস্ট, আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন এক ধরনের পেস্ট ইউজ করা হয়। যে পেস্টের কাজ হচ্ছে এলইডি প্লেট থেকে তাপটিকে ট্রান্সফার করে হিটসিংয়ে বসিয়ে দেয়, হিটসিংয়ে পাঠিয়ে দেয়। এই পেস্টের প্রধান কাজ এটাই। কারণ কিছু কিছু জায়গাতে এলইডির সাথে হিটসিংয়ের সংস্পর্শ নাও থাকতে পারে,
কিন্তু এই থার্মাল পেস্ট সেই সংস্পর্শের কাজটা পারফেক্টলি করে দেয়, আর সেই জন্যই এই থার্মাল পেস্ট ব্যবহার করা হয়। আপনি সচরাচর এই থার্মাল পেস্ট দেখতে পাবেন বিভিন্ন ধরনের আইসির নিচে হিটসিংয়ের সাথে লাগানো থাকে। ঠিক সেমভাবে যেগুলো ভালো কোয়ালিটির বাল্ব, সেই সকল বাল্বেও আপনি দেখতে পাবেন যে এলইডি প্লেটের নিচে এই সকল থার্মাল পেস্ট দেওয়া থাকে, যেন যে উৎপন্ন তাপগুলো রিডিউস করতে পারে এবং হিটসিংয়ে পাঠিয়ে দেয়। তো এই পেস্টের এটাই কাজ। তো নর্মাল কোয়ালিটির বাল্বে সাধারণত এই সকল থার্মাল পেস্ট ব্যবহার করা হয় না, কিন্তু আমি যেহেতু এই এলইডিটিকে রিপেয়ার করছি সেই জন্য আমি থার্মাল পেস্ট ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছেন আমি থার্মাল পেস্ট ব্যবহার করে এই এলইডি বাল্বটিকে রিপেয়ার করে দিয়েছি এবং পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত ভালোভাবে এলইডির ওপর সোল্ডার করে দিয়েছি। এবার সিরিজ লাইনে চেক করা পালা। তো এটা আমার সিরিজ লাইন, আমি সিরিজের মাধ্যমে চেক করছি। তো দেখুন আমি 60 ওয়াট সিরিজ লাইন দিয়ে চেক করার সাথে সাথেই বাল্বটি জ্বলে উঠেছে। বাল্বটি সম্পূর্ণভাবে এবং পারফেক্টলি জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি ডিফিউজারটা লাগিয়ে দিচ্ছি, আবার জ্বালিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাল্বটি পারফেক্টলি রিপেয়ার হয়ে গেছে। তো আশা করা যায় এই বাল্বটি আমি চালাতে পারবো। তো এভাবে আপনিও একটি এলইডি বাল্ব সহজে রিপেয়ার করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।